আমি একটা ফ্যান। ঠিকই দেখছো, ছাদের ফ্যান, গরমকালের রাজা আর শীতকালের নির্বাসিত প্রজা। এই মুহূর্তে আমি ঘুরছি না, ঝুলে আছি চুপচাপ। আমার গায়ে এখন এমন ধুলো জমেছে যে মাঝে মাঝে মনে হয় আমি ফ্যান না, কোনো প্রাচীন সভ্যতার ধ্বংসাবশেষ। আজ অনেকদিন পর নিজেকে একটু কথা শোনাতে ইচ্ছে করলো, কারণ মানুষ তো আর শীতে আমার কথা শোনে না। আহারে কি দিন ছিল! মে জুন মাসে আমাকে ছাড়া এক সেকেন্ডও চলতো না। তখন আমি ছিলাম, ওরে বাবা ফ্যানটা বাড়াও, ওরে বাবা ফ্যানটা কমাও, ফ্যানটা না চালালে দম বন্ধ হয়ে যাবে। আর এখন সুইচে ধুলো, রেগুলেটরে জং, আর আমি হলাম ঘরের সবচেয়ে উপেক্ষিত শিল্পী। শীত এলেই মানুষের ব্যবহার বদলে যায়। গরমে আমি ছিলাম জীবনের আশীর্বাদ, আর শীতে যেন অতীতের ভুল সম্পর্ক। এই যে তুমি গায়ে কম্বল দিয়ে বসে আছো, আমার কথা একবারও মনে পড়ে? আমি তো তখনও ছিলাম যখন তুমি ঘেমে নে একরাশ বিরক্তি নিয়ে আমাকে ডাকতে। আর এখন ঠান্ডা লেগেছে বলে আমার দিকে তাকিয়েও দেখছো না। আমার গায়ে ধুলো জমলে গল্প তৈরি হয়। এই ধুলো জমানো গায়ের নিচেই একদিন কত ক্লান্তি দূর করেছো। এই ধুলো জমানো গায়ের নিচে কত রাত বউকে জড়িয়ে ধরে শান্তিতে ঘুমিয়েছো। মনে করো দিনগুলো, তোমার বাচ্চার কান্নাও কতবার থামিয়েছি নিজের বাতাস দিয়ে। এখন তো আমার কথা ভুলেই যাবে। এখন তো যদি মাঝে মধ্যে ভুলেও কেউ সুইচে হাত দিয়ে ফেলে, সাথে সাথে বলবে বন্ধ কর। আর ঘরটাও আমার ধুলো গিলে নিয়ে কাশতে থাকে। তবে দাঁড়া, আর বেশি দিন নেই। শীতের দিন শেষে গ্রীষ্ম আসবে, সবাই আমাকে আবার ডাকবে, পরিষ্কার করবে, তেল দেবে, যত্ন নেবে। আমি তখনও কাউকে কিছু বলবো না, কারণ আমি ফ্যান। আমার অভিমান বাতাসে উড়ে যায়। তবে একটা কথা বলি, মনে রাখো সবাই, যে জিনিসটা আজ নীরব, কাল সেই তোমার সবচেয়ে বড় ভরসা হতে পারে। আর হ্যাঁ, মাঝে মাঝে এই শীতেও একটু সুইচটা অন করো। না বাতাসের জন্য না, আমাকে মনে করার জন্য। ধন্যবাদ।